ইলেকট্রনিক্স এর বিভিন্ন ফ্রি কোর্স পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে আপনাদেরকে। আমরা A to Z কমপ্লিট ইউটিউব চ্যানেলে ফ্রি কোর্স আপলোড করেছি অনেক। তো আপনি অবশ্যই যদি ইলেকট্রনিক্স এর জগতে থেকে দেখেন, চাইলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখেন আপনার কাঙ্ক্ষিত ইলেকট্রনিক্স রিপেয়ারিং এর কোর্সটা আছে কিনা, ফ্রিতে চাইলে নিতে পারেন যদি থাকে। তো যদি ইলেকট্রনিক্স এর এই ফিল্ডে কাজ করেন, আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা একবার হলে ভিজিট করবেন। দেখেন আপনি শিখার মতো কিছু অবশ্যই আশা করি পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি একবার হলেও ভিজিট করুন।